প্রিয় লিসেনার, আমরা এই লিসনে জানব ডেবিট নেচার অফ হেড ফিক্সড অ্যাসেট সম্পর্কে। ফিক্সড অ্যাসেট লেনদেন এর যাবতীয় স্থায়ী সম্পদ জাতীয় খরচগুলো ফিক্সড অ্যাসেটের আন্ডারে হেড ক্রিয়েট হবে। স্থায়ী সম্পদ যেমন ল্যান্ড, বিল্ডিং, কম্পিউটার, অফিসের গাড়ি, আসবাবপত্র ইত্যাদি আমরা হেড ক্রিয়েট করব। নেচার অফ হেড ফিক্সড অ্যাসেট সিলেক্ট করলাম, কম্পিউটার। সেভ। ফিক্সড অ্যাসেটের আন্ডারে কম্পিউটার নামে একটি হেড খোলা হয়েছে এবং ডেবিট দিকে ফিক্সড অ্যাসেটের আন্ডারে কম্পিউটার আমরা ক্রিয়েট করেছি। সিস্টেম অটোমেটিক্যালি ক্রেডিট নেচার রিকভারি ফিক্সড অ্যাসেট এর আন্ডারে কম্পিউটার ক্রিয়েট করেছে। আবার আরেকটা আমরা হেড ক্রিয়েট করব, ফিক্সড অ্যাসেট ল্যান্ড, ল্যান্ড পারচেস। চলে আসছে ল্যান্ড পারচেস। এরপর ফার্নিচার, অফিস ফার্নিচার। চলে এসছে অফিস ফার্নিচার। তাহলে আমরা এই লিসনের মাধ্যমে জানলাম ডেবিট নেচার অফ হেড ফিক্সড অ্যাসেট সম্পর্কে। আগামী লিসনে আমরা জানব পেমেন্ট নেচার অফ হেড পেমেন্ট সম্পর্কে।